পুঁইশাক চচ্চড়ি বানাতে আমি পুঁইশাকটাকে প্রথমে কেটে ধুয়ে নিচ্ছি। পুঁইশাক চচ্চড়ির জন্য আমি আলু আর কুমড়ো কেটে নিয়েছি। পুঁইশাক চচ্চড়িতে আমি চিংড়ি মাছটা দেবো বলে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার আমি হলুদ আর নুন মাখিয়ে নিলাম। 1 চামচ করে হলুদ নুন মাখিয়ে নিলাম। 1 চামচ নুন, 1 চামচ হলুদ আমি মাখিয়ে নিলাম। তেল দিয়ে দিলাম কড়াতে। তেলটা গরম হলে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি আমি। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। চিংড়ি মাছটা তুলে নেব। এই কড়ার মধ্যেই আমি এবারে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে আমি কুমড়ো আর আলুটাকে ভেজে নেব। এই কড়ার মধ্যে, এই তেলের মধ্যে আমি ভেজে নেব। আদা, সর্ষে আর পোস্ত 3টে আমি একসঙ্গে পেস্ট করে নেব। শুকনো লঙ্কা আর 5 ফোড়নটা আমি ভাজছি। আমি আলু আর কুমড়ো ছেড়ে দিলাম এর মধ্যে, দিয়ে হলুদ নুন দিয়ে দেবো, দিয়ে ভাজবো। 1 চামচ হলুদ আর 1 চামচ নুন আমি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে ভাজবো। ভালো করে ভাজবো, লাল লাল করে ভাজবো। আমি পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। কড়ার মধ্যে পুঁইশাক দিয়ে দিচ্ছি। এবার আমি পোস্ত, সর্ষে যেটা বেটে রেখেছিলাম, আদা, এটা আমি এর সঙ্গে দিয়ে দেবো, কড়াতে দিয়ে দেবো। আমি চিনি দিচ্ছি, চিনি না দিলে ভালো লাগে না। পুঁইশাক চচ্চড়ির মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি আর চিনি দিয়েছি। এটার মধ্যে পোস্ত বাটা ছিল, পোস্ত, সর্ষে আর আদা, সেটা আমি ভালো করে ধুয়ে এটা আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এটা আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। আমি এটা চাপা দিয়ে দেবো। এটা খুলে দেখবো কি অবস্থা। নাড়াচাড়া করে নেবো। আমি আবার চাপা দিয়ে দেবো। দেখি হয়ে গেছে কিনা। ওয়াও, পুঁইশাক চচ্চড়ি একেবারে রেডি। খুব সুন্দর একটা কালার এসেছে, কি সুন্দর গন্ধ। আমাদের পুঁইশাক চচ্চড়ি পুরো রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে একটা পাত্রে ঢেলে দেবো।